সবাইকে দেবশ্রী ক্রিয়েশনে আরও একটা নতুন ভিডিওতে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আমি তো খুব ভালো আছি। আর দেখতে দেখতে তো আমাদের ঠান্ডা এসে গেল। আর আজকে তোমাদের সাথে যেটা শেয়ার করব সেটা আমাদের এই ঠান্ডায় খুবই দরকারি একটা ড্রিঙ্ক। যেহেতু এটা আজকে যেটা আমি শেয়ার করবো এটা বড়দের জন্য নয়, বাচ্চাদের জন্য। কারণ এই ঠান্ডার যখন স্টার্টিংটা হয় তখন কি হয়, বাচ্চাদের একটুতেই ঠান্ডা লেগে যায়, সর্দি কাশি লেগেই থাকে, বুকে কফ জমে এবং নানা ধরনের সমস্যায় ভুগতে থাকে। এর জন্য আমরা অনেক সিরাপ খাইয়ে থাকি, কিন্তু আমরা ঘরোয়া পদ্ধতিতেও অনেক কিছু করলে অনেক ভালো ফল পেতে পারি। তাই আজকে তোমাদের সাথে খুব সহজ একটা ড্রিঙ্ক আমি তোমাদের সাথে আজকে শেয়ার করব। তাহলে চলো বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে দেখে নেওয়া যাক আজকের এই ড্রিঙ্কটা আমরা কিভাবে বানাবো। এখানে আমি কিছুটা তুলসী পাতা নিয়ে নিয়েছি আর সামান্য পরিমাণ আদা, সেই আদাটাকে কুচিয়ে নিয়ে নিয়েছি, আর চিমটিখানেক হলুদ। এই তিনটে জিনিস দিয়েই আজকে ড্রিঙ্কটা বানাবো। আমি 1 গ্লাস মতন জল নিয়ে দিয়ে দিয়েছি, দেখো, দিয়ে গ্যাসটাও অন করা হয়ে গেছে। এবার এতে সবকটা জিনিস দিয়ে দেব। এখানটাতে আমি যে আদাটা কুচিয়ে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম, আর এখানে যে তুলসী পাতাটা আছে 10 থেকে 15টা তুলসী পাতা আমি নিয়েছি, এই তুলসী পাতাটাও সবটা দিয়ে দেব। আর হলুদ সামান্য পরিমাণ দেব, হলুদটা বেশি দেওয়ার একদমই দরকার নেই, একদম চিমটিখানেক আমি হলুদ দিলাম। যেহেতু এটা বাচ্চাদের ড্রিঙ্ক, সব কিছু পরিমাণ মতন দিয়ে করবেন। কম বেশি হলে একটু অসুবিধা হতে পারে, তুলসী পাতাটা বেশি হলে অসুবিধা নেই, কিন্তু আদা আর হলুদটা সামান্য সামান্য করে দেবেন। এবার এটাকে এইভাবে বসিয়ে রাখবো, 5 মিনিট এটাকে রেখে দেবো। দেখো কালারটা আস্তে আস্তে চেঞ্জ হচ্ছে। যখন এই সবকটার রস, এই আদা এবং তুলসী পাতার রসটা দেখো খুব ভালো করে বেরিয়ে গেছে, এবং যে 1 গ্লাস জলটা দিয়েছিলাম কিছুটা পরিমাণ কমেও গেছে। এবার এটাকে আমরা নামিয়ে নেব। এবার আমি ড্রিঙ্কটাকে ঢেলে নিলাম। এই ড্রিঙ্কটাকে সামান্য ঠান্ডা হতে দেব। যখন একটু ঠান্ডা হয়ে যাবে এতে 1 চামচ, 1 থেকে 1.5 চামচ মধু মিশিয়ে দেব। দিয়ে খুব ভালো করে মধুকে এই জলের সাথে মিশিয়ে নেব। মধু না খুবই ভালো একটা জিনিস। আর মধু শুধুমাত্র যে ড্রিঙ্ক বানানোর টাইমে আমরা খাচ্ছি এর জন্য তো কফ উঠে যাবে বা আরও সর্দি কাশি থাকলে প্রবলেম, কিন্তু যাদের খুব ঠান্ডা লাগে, যেসব বাচ্চাদের, তাদেরকে সপ্তাহে 2 থেকে 3 দিন ওই সামান্য পরিমাণ মধু আর তুলসীর রস যদি খাওয়াতে পারেন খুব ভালো। তাহলে বন্ধুরা দেখলে কত সহজে এই ড্রিঙ্কটা বানানো যায়। আর এই ড্রিঙ্কটা খেলে কোনো অসুবিধা হবে না, কারণ যেহেতু এটা বাচ্চাদের জন্য, সেই জন্য সবকটাই জিনিস আমাদের স্বাস্থ্যকর জিনিস, এবং বাচ্চাদের এই ড্রিঙ্কটায় কোনো সাইড এফেক্টও হবে না। কিন্তু যারা একদম ছোট 2-3 মাসের বাচ্চা তাদের জন্য কিন্তু এটা নয়। একটু বড় 1 বছর থেকে বা 10 বছর 12 বছর পর্যন্ত সবাই এই ড্রিঙ্কটা খেতে পারে, কিন্তু একদম ছোট বাচ্চাদের জন্য ডাক্তারের পরামর্শ নিয়েই ওষুধ খাওয়ানো ভালো। আর এই ড্রিঙ্কটা খেলে কফটা উঠে আসবে, আস্তে আস্তে সর্দি কাশিটাও কমতে থাকবে। এটা সকাল বিকাল 2 টাইমেই খাওয়াতে পারো। অবশ্যই এই ড্রিঙ্কটা যারা এই সর্দি কাশি নিয়ে বাচ্চা ভুগছে এবং খুব চিন্তিত, তারা এই ড্রিঙ্কটা করে বাচ্চাকে খাইয়ে কেমন উপকার পেয়েছো আমাকে কমেন্ট করে জানাবে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। খুব তাড়াতাড়ি আবার পরের ভিডিওতে দেখা হচ্ছে। টাটা।